হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে একটা কথা বলতেই চাই যে আপনারা হয়তোবা জানেন আমি বাজিগর পাখি শুধুমাত্র কলোনিতে পালন করি, আসলে খাঁচায়ও আমি বাজিগর পাখি পালন করি। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে খাঁচার পাখিগুলোর কি অবস্থা। আসলে খাঁচায় আমি অত বেশি পাখি পালন করি না, অনলি 8 জোড়া পাখি পালন করি এবং এই 8 জোড়া পাখি পালন করার কারণ কি আপনাদেরকে আমি ভিডিওতে বলবো। আর তার পাশাপাশি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি কিন্তু দুই পদ্ধতিতে পাখি পালন করে সফল, এবং কোন পদ্ধতিতে পাখি পালন করলে কোনটাতে বেশি সফলতা পাবেন এটার উপরেও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। সো চাইলে আপনারা এই ভিডিওগুলো আবারও দেখতে পারবেন ডিসক্রিপশন বক্সে। সো আমি লিঙ্কগুলো দিয়ে দিব। সো চলেন আপনাদেরকে দেখাই যে আমার আসলে খাঁচার পাখিগুলোর কি অবস্থা। এটা কিন্তু আমার সেই রঙিন কলোনি। হ্যাঁ, আমি এখানে কিন্তু আমার যে পাখিগুলো পালি সেটা হচ্ছে কলোনি প্রসেসিং এ পালি। তো আজকে আসলে কলোনি নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার খাঁচায় যে পাখিগুলো পালন করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো চলেন এটা আগে দেখাইতে নিয়ে যাই। মাশাল্লাহ, এটাই হচ্ছে আমার বাজিগর পাখির খাঁচায় সেট আপ। আমি আসলে দুই পদ্ধতিতে পাখি পালন করি, আপনাদেরকে বলছি এর আগেও, আবারও বলতেছি। তো এখানে বেশি না, অনলি 8 জোড়া আমার বাজিগর পাখি হচ্ছে খাঁচায় পালন করি। আসলে খাঁচায় পালন করার পিছনে যে মূল রহস্য যেটা সেটা আপনাদেরকে বলবো, তার আগে আপনাদেরকে একটা কথা বলতেই চাই যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। সো এই খাঁচায় পালন করার মূল কারণ যেটা, যে আমার এইখানে যে পাখিগুলো আছে এগুলো মাশাল্লাহ যে মিউটেশনেই আছে, খুব ভালো মিউটেশনের পাখি এগুলো। আর তার পাশাপাশি খাঁচা পাখি পালন করার কারণ হচ্ছে যে কোনো কারণে যদি কলোনিতে কোনো পাখির বাচ্চা মারামারি করে ফেলে দেয়, বা মারামারির কারণে পাখিটা বাচ্চা খাওয়াচ্ছে না, বা কোনো পাখির মৃত্যু হয়েছে কোনো কারণে, তখন আমি ওই পাখির বাচ্চাগুলো নিয়ে এসে এদের দ্বারায় বড় করায়নি, এদের দ্বারা হ্যাচিং করে নিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমার বলা চলে যে খাঁচায় যে আমি বাজিকর পাখিগুলো পালন করি এগুলো হচ্ছে আমার ব্যাকআপ, আর এরা কিন্তু সারা বছরই ডিম বাচ্চা করে আমার। এই কারণে আমি আসলে আমার খাঁচায় করে বাজিকর পাখি পালন করি, এটা আমার মূল কারণ। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই যে যেমন এইটাতে মাশাল্লাহ আমার ছয়টা ডিম দিছে, এবং 6টা ডিমে আলহামদুলিল্লাহ অনেকটা ফার্টিলিটি আসছে। তো খাঁচা পাখি পালন করার আরও একটা কারণ হচ্ছে এই যে খাঁচায় যে বাজিকর পাখিগুলো আছে এই পাখিগুলো কিন্তু আমার এই ঘরের যে পাখিগুলোর পরিবেশ একটা এনভায়রনমেন্ট ঠিক রাখে, চিল্লাচিল্লি করে। তাই আমার চিন্তা ভাবনা, আমি যতই পাখি পালন করি না কেন আমার পাখির ঘরে বাজিকর পাখি অবশ্যই থাকবে, এবং সেই ক্ষেত্রে এই জন্য আমার আসলে বাজিকর পাখি খাঁচা পালন করা। মাশাল্লাহ এই হাঁড়িতেও ডিম দিছে এবং বাচ্চা নিয়েও আছে। দেখেন এখানকার মিউটেশনগুলো দেখেন, মাশাল্লাহ 1টা 2টা 3টা। আর আরেকটা জিনিস দেখবেন, কলোনিতে কিন্তু ছেলে পাখিগুলো বাইরে ঘুরে ঘুরে বের হয়, কিন্তু খাঁচার ক্ষেত্রে হয় কি ছেলে মেয়ে দুজনে একসাথে ঢুকে তাপ দিচ্ছে, কারণ একজন আরেকজনকে এখানে ডিস্টার্ব করার কোনো রকমেরই চান্স নাই। সেক্ষেত্রে আমি মনে করি খাঁচায় পাখি পালন করলে এইটা একটা বড় সুবিধা। মাশাল্লাহ এটা তো দেখেন দুইটা বাচ্চা ফুটছে, এবং এদের বাবা মা দুজনে একসাথে হাঁড়িতে ঢুকে আছে। তো এইটাই হচ্ছে খাঁচা পালনের সবচেয়ে ভালো একটা দিক। আর একটা জিনিস দেখছি, খাঁচায় পাখি পালন করলে এখানে কোনো রকমের ডিম বাচ্চা মিস হওয়ার চান্স থাকে না। মানে আমার কথা, কোনো কারণে যদি আমি কলোনি থেকে ডিম বাচ্চা নাও পেয়ে থাকি আমি কিন্তু খাঁচা থেকে অবশ্যই পাবো। সেক্ষেত্রে আমি হচ্ছে খাঁচায় আমি পালন করে থাকি, এবং খাঁচায় এবং কলোনি দুইটাতেই আমি সফলতা পাই। মাশাল্লাহ পাখিটা কত না সুন্দর। এই যে এই পাখিটা আমার হচ্ছে ক্রেস্টেড পাখি, দেখেন এইটাও কিন্তু হাই মিউটেশনের একটা পাখি। মাশাল্লাহ ডিম দিছে, একটা ডিম মনে হচ্ছে এটা প্রথমবারের, আমি নতুন করে এটাকে জোড়া দিছিলাম তাই একটা ডিম ছোট আসছে, এটাতে আসলে বাচ্চা আসার কোনো চান্সই নেই। তো এখন পর্যন্ত যে কটা হাঁড়িতে দেখলাম মাশাল্লাহ প্রতিটাতেই ডিম আর বাচ্চা নিয়ে বসে আছে। মাশাল্লাহ এই হাঁড়িটাতে দেখি কি অবস্থা, তার আগে দেখাই যে এই পাখিটাও অনেক সুন্দর। আর এখানে যতগুলো পাখি আছে সবগুলোরই মিউটেশন একেবারে এক্সেপশনাল। মাশাল্লাহ অনেক সুন্দর, এও ডিম নিয়ে বসে আছে। যেমন এইটা হচ্ছে আপনার ক্লাসিক
এটা বাজিকর ক্লাসিক, আর এটার সাথে দেওয়ার কারণে এখানকার থেকে যে বাচ্চাটা বের হবে এই মিউটেশনের বাচ্চাটা আপনাদেরকে ইনশাআল্লাহ, বাচ্চা যদি মানুষ হয় সেক্ষেত্রে আপনাদেরকে আবারও দেখাতে পারবো। মাশাআল্লাহ, একটা দুইটা তিনটা বাচ্চা ফুটে গেছে, 4টা বাচ্চা ফুটছে এবং 2টা ডিম আছে। দেখেন এই যে এখানকার মিউটেশনটা দেখেন, আমার আসলে খাঁচার যে পাখিগুলো আছে একেবারে এক্সেপশনাল সব মিউটেশন আমার কাছে লাগে, তাই এদেরকে আলাদাভাবে জোড়া দিছি। এবং বলা চলে যে এগুলো হচ্ছে একদম আমার রোবটের মতন, মানে কোথায় কি হোক না হোক এরা ডিম বাচ্চা করবেই, মাস্ট বি। আর তারপরেও যদি না হয় কোনো কারণে, আমার যেটা আপনাদেরকে বললাম মূল কারণ আসলে খাঁচায় পালন করা, না হলে কিন্তু আমিও এই 8 জোড়াও কিন্তু ওই খাঁচাতে ছেড়ে দিতে পারতাম, কষ্ট করে এখানে পালন করতাম না। সো আমি মনে করি আপনারা আসলে যারা খাঁচায় পালন করেন তারা অবশ্যই আপনাদের পাখিগুলো এইভাবে টেক কেয়ার করতে পারবেন, এবং খাঁচা আর কলোনিতে 2 পদ্ধতিতে পালন করলে একজন আরেকটার ব্যাকআপ হিসাবে কাজ করবে। মাশাল্লাহ, এটাতে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা বাচ্চা। সত্যি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এতগুলো বাচ্চা দিছে, এটা সত্যি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেই হবে। আর আমার কিন্তু এত ভালো রেজাল্ট পাওয়ার পিছনে কিন্তু মূল কারণ কি আপনারা সবাই জানেন, যে আমি কিন্তু আমার পাখির যে একটা সুন্দর গাইডলাইনের মধ্যে রাখি এবং সুন্দর একটা সেটআপের মধ্যে রাখি, যার কারণে আমি এতটা আল্লাহর রহমত ভালো রেজাল্ট পাই। তো আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলেও জানাবেন। মাশাল্লাহ, এখানেও 4টা ডিম দিচ্ছে। তো কীরকম লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আসলে ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, এবং যদি মনে হয় যে শেয়ার করলে অন্য কেউ দেখতে পারবে, কারো উপকারে লাগবে, সেক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ হয়তোবা কালকে বা পরশুদিন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো, যে কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার বাজিকর পাখিটা ডিম পারবে, বা কী কী লক্ষণ বা তাদের পায়খানা দেখলেও বুঝতে পারবেন, যে পপস দেখলেও বুঝতে পারবেন যে তারা আসলে ডিম পারতে যাচ্ছে। তো আমি ইনশাআল্লাহ এরকম একটা ভিডিও নিয়ে আসবো। সো আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।